আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেল টেস্ট হোম কুকিং থেকে। চলে আসলাম ভীষণ মজার, সুস্বাদু আর হেলদি একটি রেসিপি নিয়ে। শুধুমাত্র ডিম দিয়ে আজকের এই ভীষণ মজার রেসিপি তৈরি করে দেখাবো। এটি খেতে তোলার মতো নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর তৈরি করাও খুবই সহজ, অল্প সময়ে অল্প উপকরণে এটি তৈরি করা যায়। বাচ্চাদের জন্য খুবই উপযোগী একটি রেসিপি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি। প্রথমে আমি এর ভিতর ডিম ভেঙে দেব। এখানে আমি 4টি ডিম ভেঙে দিব। আমি 4টি ডিম দিয়ে এই নাস্তাটি তৈরি করব। আপনারা চাইলে এর চেয়ে বেশি বা কম ডিমেও এই নাস্তা তৈরি করতে পারেন। চাইলে 2টি 3টি দিয়েও এই নাস্তাটি কিন্তু তৈরি করা যায়। তো একে একে আমি 4টি ডিম ভেঙে দিয়েছি। এখন যা করতে হবে, এখান থেকে আমি ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিব। খুব সাবধানে এই ডিমের কুসুমগুলো আলাদা করতে হবে। তো সবগুলো ডিমের কুসুম আমি আলাদা করে নিয়েছি। এখন আমি এই ডিমের কুসুমগুলোকে একটি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে বিট করে নিব। তো এটাকে আমি এখন সাইড করে রেখে দিব। এখন যা করতে হবে, ডিমের যে সাদা অংশ, সেই সাদা অংশটাকে আমি খুব ভালোভাবে বিট করে ফোম তৈরি করে নিব। সামান্য লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এখন আমি একটি হ্যান্ড স্কেচ সাইজে খুব ভালোভাবে সময় নিয়ে বিট করতে হবে। ফোম তৈরি করার জন্য একটু ধৈর্য সহকারে একটু সময় নিয়ে বিট করতে হবে। এভাবে দু হাতে তালু দিয়ে এভাবে বিট করে নিতে হবে। দু হাতের তালু দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বিট করে খুব তাড়াতাড়ি ফোম তৈরি করা যায়। তো প্রায় হয়ে এসেছে। তো আমি আরও একটু বিট করে নিব। তো ফোমটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর সেই ডিমের কুসুম দিয়ে দেব। ডিমের কুসুমটি দিয়ে আর সাদা অংশ দিয়ে খুব ভালোভাবে বিট করে মিশিয়ে নিব। তো এভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেখে চুলার পাশে চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ রান্নার তেল। আপনারা চাইলে বাটার দিয়েও এই নাস্তাটি তৈরি করতে পারেন। তেলটা ব্রাশ করে দিয়ে এবার আমি সেই মিশ্রণটি ঢেলে দিলাম। প্যানটিকে হালকা করে গরম করে নিতে হবে। আর মিডিয়াম টু লো আছে এটাকে এখন কুক করে নেব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে আমি চলে আসলাম। এরপর যে একটি খুন্তি দিয়ে এভাবে আমি এটাকে ভাঁজ করে নিব। উভয় সাইডে ভালোভাবে ভেজে এটি তৈরি করে নিতে হবে। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ, অনেক বেশি সময় লাগে না। 4 থেকে 5 মিনিটের ভিতরে কিন্তু এই নাস্তাটি তৈরি করা যায়। তো এটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পরিবেশন করব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটি দেখতে যেমন লোভনীয় হয়, খেতে কিন্তু ততটাই সুস্বাদু আর মুখরোচক হয়। ছোট বড় সকলেরই খুব পছন্দের হতে পারে এই নাস্তাটি। বিশেষ করে বাচ্চাদের জন্য এই নাস্তাটি খুবই উপযোগী। এটি একটি হেলদি রেসিপি। বাচ্চারা খুব সহজে এটি খেতে পারবে। আপনারা অবশ্যই এটি বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।
চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।